আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে, পরম সে প্রেমময়। পূর্ণ পরম সুন্দর সে আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি। প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলাই লোটায় পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে গলে তারে চুম্বন করি। তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে। তারি সাথ পুড়াইতে বলি আমি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য পরিহাস। রূপ আছে কিনা জানি না, কেবল মধুর পরশ পাই, এই দুই আখি দিয়া সে অরূপে কেমনে দেখিতে চাই। অন্ধ বধূকি বুঝিতে পারে না পতির সোহাগ তার, দেখিব তাহার স্বরূপ কাটিলে আখির অন্ধকার। কেমনে বলিব ভয় করি কিনা তারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে। দিনে ভয় লাগে গভীর নিশীতে চলে যায় সব ভয়, কোন সে রসের বাসরে লইয়া কত কি যে কথা কয়। কিছু বুঝি তার কিছু বুঝি না কো, শুধু কাঁদিয়া আর কাঁদি, কথা ভুলে যাই শুধু সাথ যায় বুকে লয়ে তারে বাঁধি। সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি, চাতকিকে জানে কোথা হতে আসে তৃষ্ণার মেঘবাড়ি। কোনো প্রেমিকা ও প্রেয়সীরে প্রেমে নাই সে প্রেমের স্বাদ, সে প্রেমের স্বাদ জানে একা মোর আল্লাহর আহ্লাদ। তারে নিয়ে খেলি কভু মোরে ফেলে যেন দূরে চলে যাই, সাজানো বাসর ভাঙি অভিমানে ফেলে দি পথ ধুলাই। বিরহের নদী ফোপাইয়া ওঠে বিপুল বন্যা বেগে, দিন গুনে কত দিনে যাই হায় কত নিশে যায় জেগে। চমকিয়া হেরি কখনো অশ্রু ধৌত বক্ষে মম, হাসিতেছে মোর দিনের বন্ধু নিশীথের প্রিয়তম। আমি কেঁদে বলি তুমি কত বড় কত সে মহিমাময়, মোর কাছে আসো শাস্ত্রবিদেরা যদি কলঙ্কিক কয়। নিত্য পরম পবিত্র তুমি চিরপ্রিয়তম বধু, কেন কালী মাখো পবিত্র নামে মোরে দিয়ে এত মধু। মোরে ভালোবাসো বলে তব নামে এত কলঙ্ক রটে, পথে ঘাটে লোকে কয় যাহা রটে কিছু তো সত্য বটে। তুমি বলো মোর প্রেমের পরশ মানিক পরশে যারে, আরে তারে কেউ চিনিতে পারে না সোনা বলে ডাকে তারে। তাহার অতীত তাহার সধর্ম মুহূর্তে মুছে যায়, তবু নিন্দুক হিংসায় জলে নিন্দা করে তাহাই। সে কি কাঁদে কহে শাস্ত্রবিদেরা মোর প্রেম বলে জানি, আমার চক্ষে বক্ষে দেখেছি না দেখা চোখের পানি। তার রোদনের বাণী শুনিয়াছি বিরহ মেঘলা রাতে, জ্বর উঠিয়াছে আকাশে তাহার প্রেমিকের বেদনাতে। আমি বলি এত কৃপাময় এত ক্ষমা সুন্দর তুমি, মানুষের বুকে কেন এত এই অভাবের মরুভূমি। তবু জি বলেন মোর সাথে ভাব করিতে চাই না কেউ, আড়ি করে আছে মোর সাথে তাই এত অভাবের ঢেউ। ভিখারির মতো নিত্যদের দুয়ারে দাঁড়ায় থাকি, আমারে বাহিরে রেখো না বলিয়া কত কেঁদে কেঁদে ডাকি। আমারে তাহারা ভাবে আমি অতি ভয়াল ভয়ঙ্কর, আমি উহাদের ঘর দিই হাই আমারে দেয় না ঘর। আমার চেয়ে কি পরমাত্মীয় মানুষের কেহ আছে, আমি কাঁদি হাই পর ভেবে মোরে ডাকে না তাদের কাছে। ভয় করে মোরে হইয়াছে ভীরু, যে চায় যা তারে দিই, জড়ায়া ধরিতে চায় যে আমারে তারে বুকে তুলে নিই। সব মালিন্য সব অভিশাপ সব পাপ তাপ তার, আমার পরশে ধুয়ে যাই আরে করি না তার বিচার। প্রতিজীব হতে পারে মোর প্রিয় শুধু মোরে যদি যাই, আমারে পাইলে এই নরনারী চিরপূর্ণতা পায়।
হেরিনু চন্দ্র কিরণে তাহার স্নিগ্ধ মমতা জড়ে, তাহারি পঘার প্রেমপ্রীতি আছে ফিরোজা আকাশ ভরে। তাহারি প্রেমের আবছা এই ধরনের ভালোবাসা, তাহারি পরম মায়া যে জাগাই তাহারে পাওয়ার আশা। নিত্য মধুর সুন্দর সে যে নিত্য ভিক্ষা চাই, তাহারি মতন সুন্দর যেন করি মোরা আপনাই। অসুন্দরের ছায়া পড়ে তার সুন্দর সৃষ্টিতে, তাই তার সাথে মিলন হল না কভু শুভ দৃষ্টিতে। আমরা কর্ম করি আমাদের সকল্যাণের লাগি, তিনি যে কর্মে নিয়োগ করেন সেটা হতে ভয়ে ভাগি। মোরা অজ্ঞান তাই তিনি চান তারই নির্দেশে চলি, তাহার আদেশ তারই পবিত্র গ্রন্থে গেছেন বলি। সে কথা শুনি না পথ চলি মোরা আপন অহংকারে, তাই এত দুঃখ পায় এত মার খাই মোরা সংসারে। চলে না তাহার সুনির্দিষ্ট নির্ভয় পথে যারা, অন্ধকারের গহ্বরে পড়ে মার খেয়ে মরে তারা। তার সাথে যোগ নাই যার সে করে নীতি অভিযোগ, তার দেয়া অমৃত ত্যাগ করে বিষ করে তারা ভোগ। ভিক্ষা করিয়া তার কৃপা কেউ ফেরেনি শূন্য হাতে, যারা চাহে নাই তারাই তাহারে নিন্দে অবজ্ঞাতে। কার করুণায় পৃথিবীতে এত ফসল ও ফুল হাসে, বর্ষার মেঘে নদ নদী স্রোতে কার কৃপা নেমে আসে। কার শক্তিতে জ্ঞান পায় এত পাই যশ সম্মান, এ জীবন পেল কোথা হতে তার আজিও পেল না জ্ঞান। তারে নাম লয়ে বলি বিশ্বের অবিশ্বাসীরা শোনো, তার সাথে ভাব হয় যার তার অভাব থাকে না কোনো। তাহারি কৃপাই তার ভালোবেসো বলে আমি চলে যাই, তারে যে পেয়েছে দুনিয়াতে তার কোনো চাও পাওয়া নাই। আর বলিব না তারে ভালোবেসে ফিরে এসে মোরে বলো, কি হারাইয়া কি পাইয়াছো তুমি, কি দশা তোমার হলো।